TMB News and Entertainment Channel at my cousin and Marison Kissing Song, Tok Song, Hook Song, Normal Sotono Lam Sogo, Tabuni Kok Noma, Kok Tuma Unka Tini 16th August 2023 Salmari Boksonogor Don Purni by election or replay. Political party of me wishing of Panton Laimani Sabo Gidui Mano Sabono Kesen Kaimano Abono Tino Cytoglajak Nibishingo Bharatiya Janata Party that is BJP ni Bukhakti Bo Cytok Mung Nukzaka Tinini or Salmariwo Koktumani Bishinti Saimanzaka Boromganang Tabukni Tribal Welfare Minister Bikash Debbarma Bo Boksonogor Dhanpurni Election no Bhai Kei BJP Party no Buskango Agogre Tubi Paiman Bhai Kei Kaini Kaini Sitono By Election no BJP ni Candidates Rokno Kaplai Kai Tisaiman A Chobobo Ankhorjak Boromganang Bikash Debbarma Tabukni Tribal Welfare Minister Padikai Kazani Marison Kissing Song Abonorugui Kisa Sung Silene Padai Duihazar Chobis Bishwonka Parliamentary Election Tai Tripra Haste Hapango Unka Tabuk BJP IPFT Government BJP IPFT Ni Government Ni Kok Bitino Boni Nahar Mungno Shatutino Boromganang Bikash Debbarma Tinini Election campaign to bo participation khaiya tai participation no belakheno nangkuk mani kaisa important message nani saitoka je jagao muditongo a jagano jotono sombhab tai o jagao election no by election no participants no nasigyaui Poddo Kumbu Barnose Nasigui Botrani Bagibo Koika Padike Kazani Marison Kissing Song Tinini Campento Boromganang Tribal Welfare Minister Bikash Debbarma Lukorokno Kokosarthani Pidai by election 5th September 2023 Salmariwo Ungani Thang Tongo a electioni bagai Bo Tamo Kok Kwcharkha Lukorokno, Tamo Kok Rumung Tongkha Lukorokno, Tamo Saklaika Lukorokno, Tamo Kok Pindani Naikha Lukorokni Thani Nailena. Dion Lagana. CPM report the only Aja Mal Dion Laga Taka Dion Laga. Tak put it worse into. Huh? Kidney Sasai? Huh? Are Goras with the Amna Go Takai Boto? Aja Tara Taka Tulbo. Taka Tulbo? তারা পাঠ করব 11 টাকা হচ্ছে টাকা তুলে পার্টি দিয়ে পাঠ কর এখন তো সব যার যার অ্যাকাউন্টে টাকা তো কে গরের অ্যাকাউন্টে যার যার করে টাকা তো কে মুদিজি আছে মানে করাপশন ফ্রি মুদিজি আছে মানে সবচেয়ে সবার জন্য সিকিউরিটি আছে মুদিজি আছে মানে আপনাদের জন্য সবার রাস্তাঘাট আছে পানীয় জল আছে ঘর আছে সব দিকে তাই চিন্তা করবেন না আগামী দিন এই ইলেকশনে Proposal candidate Debbarma candidate na shudhu poddophul amra diben proposal kena amnara shudhu jitaiben poddore jitaiben poddophul ke poddophul e jitan election er pore amnara jodi nimontron koren bar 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 ami ei grabe ami ami kotha dichi আমার কি আয়ান অফিসে দরজা খোলা আছে কোন আমার কাছে কোন পাস লাগবে না আগে এই পারমিশন লাগবে না যে কোন সময় আয়ান দরজা খোলা 24 ঘন্টা ধরে আপনারা আয়ান যে কোন সময় চলে যাবেন যে কোন সময় চলে আয়ান আমি আছি আপনাদের আপনারা দেখেন কি করণ লাগবে কোন আপনারা এই বুথের মধ্যে কি করণ লাগবে কোন আমার এই গ্রামের মধ্যে কি করণ লাগবে কোন এখনই কোন ইলেকশনের পর আমি আমু ইলেকশনের পর আমি আমু আপনারা শুধু এখান থেকে জিতান আপনারা যদি জিতান এখানের মন্ত্রী হইব মন্ত্রী যদি হয় আপনারা ভাগ্য চাকা ঘুরবে জিতবে ইনশাআল্লাহ জিতাইবেন তো জিতাইবেন নি ভাগ্য চাকা ঘুরবো এখন মাইনরিটির মন্ত্রী কে জানেন নি
আমাদের মাইনরিটি মন্ত্রী জানেন না আমরা এমএলএই তো না হইলে মন্ত্রী কারে বানাবো একজন তো পানো লাগবো হ্যাঁ শুক্লাচরণ নওয়াতে হইলো মাইনরিটির মন্ত্রী নাই তো আমরা খালি যা আইছে ইটা আইছে যারা মাল আইছে সব সিপিএম তারা তো আমরা জিন্দা দেখি সঙ্গে সঙ্গে স্যাংশন করা দিছে দুই দিনের মাথার মধ্যে প্রশাসন শিবির বহাইছি দুই দিনের মাথার মধ্যে প্রশাসন শিবির বহাইছি আমি নিজে আর বাড়াইছি নিজে আইছি কথা দিছি আমি আর বার আমো আমাদের ডিমান্ড ফুলফিল করবি কি কি ডিমান্ড করছে রাস্তার ডিমান্ড করছে জলের ডিমান্ড করছে ইলেকট্রিক ভালো সার্ভিস লাভ ডিমান্ড করছে তিন চার চার ডিমান্ড করা হয়েছে সঙ্গে সঙ্গে আমি ডিমান্ডটা ফুলফিল করেছি কিভাবে পারছি সরকারে আসি মন্ত্রীতে আসি তার জন্য পারছি যদি মন্ত্রীতে যদি না থাকতাম সিপিএম এর যদি এমএলএ হইতাম আমার কথা কেউ কোনো অফিসারই শুনতো না শুনবো নি শুনতো না সরকার আসে দিদির কথা কাজে লাগে এখন এমএলএ থেকে দিদির পাওয়ার বেশি দিদি যদি কোনো জনে এসডিএম অফিসে যায় এমএলএ কথা লাগবে না দিদির কথা লাগে তার জন্য যে ভুলটা হয়েছে আল্লাহ জানে সঠিক সময়ে নির্বাচনের মধ্যে কেউ রক্ষা করতে পারবে না এটা বিজেপি ফুটবল কেউ রক্ষা করতে পারবে এই বক্স নগর হবে হবে আপনাদের আশীর্বাদ নিয়ে শুধু সঠিক সময়ের মধ্যে সঠিক টাইমের মধ্যে ইলেকশন সকাল সকাল ভোট সকালে সকালে ভোট দিবেন তারপরে নাস্তা করবেন চা খাবেন ভোট দেওয়ার পরে আপনারা যদি মনে করেন বিকালে ভোট দিব কিংবা দুপুরের পরে ভোট দিব হইতো না সময়ের মধ্যে যান যদি হঠাৎ যদি বৃষ্টি আইয়ে আপনি ভোট দিতে পারতেন না মূল্যবান ভোট এই মূল্যবান ভোট আপনার একটা ভোট ভবিষ্যৎ তৈরি করানোর ভোট আপনার একটা ভোট এই বক্সনগর এই এনসি নগরের ভাগ্য পরিবর্তন করানোর ভোট তার জন্য সকাল সকাল ভোট সান টান কইরা সেরা আল্লাহকে একদম ধোয়া কইরা সেরা আল্লাহর দায়িত্ব সেরা এই সঠিক জায়গার মধ্যে পদ্ম ফুলের মধ্যে দিবেন আল্লাহ আপনাদের জন্য সব কিছু করব সব কিছু করব আপনারা সিপিএম বিভ্রান্ত শুধু সরায় বিভ্রান্ত সরায় যে বিজেপি আইলে দেশে থাকন যাইতো না বিজেপি আইলে ঈদ করণ যাইতো না বিজেপি আইলে কুরবানি করণ যাইতো না কোন মুসলিম ভাই করতে পার কইতে পারবো নি যে আমি এই বাংলা এই ইন্ডিয়ার থেকে আমি বাংলাদেশ যাওয়ার লাগছে পাকিস্তান যাওয়ার লাগছে এই বক্সনগর থেকে কেউ যাওয়ার লাগছে নি কোন কেউ যাওয়ার লাগছে নি বিজেপি পাঠাইছে নি যাও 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 কইলা মাইনরিটি কইলা পাঠাইছে না তো কেউ কিন্তু সিপিএম রা বিভ্রান্ত সরা কইছে বিজেপি আইলে থাকতে পারতাম না বিজেপি আইলে কুরবানি করণ যাইতো না বিজেপি আইলে ধর্মকরণ যাইতো না কেউ তো মানা করছে না বিজেপি বিজেপি মানে সবার উন্নতি চায় বিজেপি মানে গরিবক তুল বিজেপি মানে অশিক্ষিতর তুল সিপিএম মানে গরিব কর সিপিএম মানে অশিক্ষিত কর সিপিএম যতদিন আসলো আপনার ভালো চাইছে না 35 বছর রাজত্ব করছে এই দেশে সিপিএম আপনার এখানে যে এই যে এই নগরে এই এনসি নগরে কোনোদিন সিপিএম রা চাইছেনি এখানে ফলাফল পড়াশোনা করুক এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক চাইছেনি কারণ সিপিএম রা যত দাবন যায় এইটাই রাজনীতি করে দেব যত গরিব করো রাজনীতি খেলন যাইব যত অশিক্ষিত করো ঠকান যাইব বিজেপি রা তো কোনোদিন চাইছে না সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস কইছে সবাই না গড় দিছে যারা অরিজিনাল বিজেপি তারা গড় পাইছে না দিতে পারছেন নি পারছেন নি দিদি যারা অরিজিনাল বিজেপি করে তারা দিতে দেওয়ান যায় গেছে না কিন্তু সিপিএম হলে ঠিক হয় একটা বাতার জন্য 10 জোড়া জুতা চিরন লাগে
চিরম লাগে না আমাদের কাছে যারা আইয়ে দিয়ে দেন না যারা বিজেপি করে ঘরই পায় না আর যারা সিপিএম করতেছে কংগ্রেস করতেছে মথা করতেছে সব কিন্তু আমরা তো রাজনীতি খেলি না নাহলে দিদি তো কইতে পারতো বেটা আগে বিজেপি কর তারপর গড় দিব কইছিল না তো ধরা টাকাও তো কার কাছে নিছেন না হাত তুলছে